আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? মুরব্বীরা কেমন আছেন? ভাইয়েরা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তারা যে আমাকে 115 টাকায় কি পণ্য পাঠালো সেটা আমরা আজকে আনবক্সিং করব এবং সেই সাথে প্রোডাক্টের একটা ছোটখাটো রিভিউ দেওয়ার চেষ্টা করব। চলেন দেখে নেওয়া যাক এর ভিতরে কি আছে। আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেজিং মোটেও ভালো না, আর এই দামের মধ্যে কি বা আশা করা যায়। এটি হচ্ছে একটি মাইক্রোফোন। প্রোডাক্টটির অরিজিনাল প্রাইস হচ্ছে 105 টাকা, আর আমার ডেলিভারি কুপন থাকায় ডেলিভারি চার্জ একবারই লাগেনি। না, একবারই লাগেনি তা না, পরে আবার দেখছি 10 টাকা ডেলিভারি চার্জ হিসেবে কাটা হয়েছে। কেন কাটা হয়েছে সেটা আমার জানা নাই। আপনারা প্রোডাক্টটিতে দেখতে পাচ্ছেন একটি ক্লিপ আছে, উপরে একটি ফোম আছে, এটাকে মনে হয় যতটা সম্ভব নয়েজ ক্যান্সেলেশন ফোম বলে, অনেকটা নয়েজ ক্যান্সেল করে থাকে। আছে একটা বেশ লম্বা একটা ওয়্যার আছে। ওয়্যারটা আসলে এক্সাক্ট কত বড় সেটা আমার জানা নাই, তবে যথেষ্টই বড়ই বলা চলে। ওয়্যার কোয়ালিটি আহামরি ভালো বলা যাবে না, আবার প্রাইস অনুযায়ী কমপ্লেন করারও জায়গা থাকে না। এখন দেখে নেওয়া যাক প্রোডাক্টটি ওয়ার্ক করছে কিনা। পিসিতে লাগিয়ে দেখলাম, পিসিতে ওয়ার্ক করে না, একবারই ওয়ার্ক করে না। এর জন্য আমি একটা 3.5 mm এর একটা কনভার্টার নিয়ে আসলাম। কনভার্টার লাগেও কাজ করে না, শুধু শুধু আমার 60 টাকা নষ্ট হলো। কিন্তু মোবাইলে ওয়ার্ক করছে এবং ভালোই ওয়ার্ক করছে। এখন আসি রেকর্ড কোয়ালিটি নিয়ে। এই সম্পূর্ণ ভিডিওটা যে ভয়েস ওভার আপনারা শুনতে পেলেন, এই সম্পূর্ণটাই এই মাইক দিয়ে রেকর্ডিং করা। যদিও আমি পরে হালকা অডিওটা এডিট করেছি। যদি আপনাদের মধ্যে কেউ জানতে চান আমি কিভাবে অডিও রেকর্ড করি, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আমি পরবর্তীতে এই টপিক নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। এখন আসে আমি কত রেটিং দিব দাম হিসেবে এবং কোয়ালিটি সব মিলিয়ে আমি আসলে 3.2 বা 3.5 রেটিং করব। আর যদি আপনারা এই প্রোডাক্টটি কিনতে চান তাহলে ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে দেখতে পারেন। ধন্যবাদ।